তন্দ্রাবতী সেদিন খুব ক্ষুধা লেগেছিল। এতই ক্ষুধা লেগেছিল যে আমি উনুন থেকে উত্তপ্ত কয়লা তুলে খাচ্ছিলাম। কি ভীষণ সে উত্তাপে হৃৎপিণ্ড পুড়ে ছাই, সে আগুনও জারণ হয়ে গেছে। তন্দ্রাবতী, অজস্র বছর ধরে আমি তন্দ্রাহীন, একটু তন্দ্রায় যাব বলে আমি অনেক অপেক্ষা করেছিলাম, বোধহয় আর হবে না, আমি পরের জন্মে তন্দ্রা যাব। তন্দ্রাবতী, তোমার তন্দ্রার ঘোর আর আমার স্বপ্ন পোড়ার গন্ধ, সে গন্ধে মৃত স্বপ্নরাও জেগে ওঠে, তারা জেগে উঠে ধিক্কার দেয় প্রতিনিয়ত, তারা বাঁচার আকুতি জানায়, বাঁচতে চায়, তবু তোমার তন্দ্রা ভাগে না, তুমি ঘুমাও। তন্দ্রাবতী, শরীর ঝাড়লেই মরচে পড়া হলুদ স্বপ্নগুলি গড়াগড়ি খায় ধুলোয়, ল্যাম্পোস্টের হলদে আলোর নিচে বসে কাঁদে, বাসি পত্রিকার মতো টেবিলের কোণায় পড়ে থাকতে থাকতে সব স্বপ্নগুলো হলুদ হয়ে গেছে। তন্দ্রা ভাঙলেও তো তুমি সকালের নতুন পত্রিকাটাই তুলে নেবে, আর আমার হলদে স্বপ্নের উপর চায়ের কাপ রেখে চা খাবে। ভেজা বীর্যের অসংখ্য দাগ সেখানে লেগে আছে, লাগছে খুবলে ছিঁড়ে উঠে গেছে অনেকটা। তুমি ফিরেও তাকাওনি তন্দ্রাবতী, তন্দ্রাবতী তুমি তন্দ্রা যাও নির্বিঘ্নে, তুমি তন্দ্রা যাও নির্বিঘ্নে।